আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, ওয়েলকাম টু আমাদের পাঠশালা। হাউ আর ইউ? হোপ ইউ আর ওয়েল বাই দ্য গ্রেস অফ অলমাইটি আল্লাহ। টুডে আই এম গোয়িং টু টেক অ্যান ইম্পর্টেন্ট ক্লাস অন ইংলিশ সেকেন্ড পেপার ফর দ্য স্টুডেন্টস অফ ক্লাস সিক্স। টুডেস টপিক ইজ নট অনলি ইম্পর্টেন্ট ফর দ্য স্টুডেন্টস অফ ক্লাস সিক্স বাট অলসো ইম্পর্টেন্ট ফর দ্য স্টুডেন্টস অফ আদার ক্লাসেস। It is also important for our real life if we want to learn English. Okay, let's start. Look at the board and read the sentences. The Taj Mahal is located in Agra in India. The Jamuna is a mighty river. Next. An eagle is flying. Gulliver's Travels is an interesting book. Next. There is a little water in the glass. What a nice bird it is. Next. Can you guess the topic of today's class? Okay, very good. Thank you. You are right. Our today's topic is article. Learning outcomes. By the end of the lesson, students will be able to learn the definition of article, learn the kinds of articles and their definition, learn the uses of articles, fill in the blanks with appropriate articles. Okay. What is article? An article is a word that is used before a noun to show whether the noun refers to something specific or not. A, an, and the are articles. I saw a boy or I saw the boy. I can't say I saw boy. I must say I saw a boy or I saw the boy. Can I have an orange, please? Classification of article. Articles are of two kinds. They are definite article and indefinite article. The definite article tells us that the noun is specific. By using a definite article, the speaker talks about a particular or known thing. The definite article in English is the. Example, I am writing a poem now. The poem, I am writing a poem. The poem is about nature. The car my father bought broke down. Next. The indefinite article tells us that the noun is not specific. By using an indefinite article, the speaker talks about any one of that type of thing. The indefinite articles in English are a and an. Example, it is a rose. Then, this is an old bear. An, here o vowel. A dog is playing. An eagle is flying. Okay, next. As a general rule, a common noun in the singular number should have an article before it. Example, I saw a tiger. I cannot say I saw tiger. I must say I saw a tiger. I have to use article. I saw an owl. Okay, next. A is used before a consonant sound. Example, a boy, a word, a BA. Such vowels that have the sound of U. Example, a U, a useful thing, a unit, a European, a university, etc. Here, U or E
is vowel, but it sounds u, so we use a. U, e, vowel, but it sounds u, so we use a. O, when it sounds like wa, such as one-legged man, one taka note, etc. O, vowel, but here O, one, wa, it sounds like wa, so we use a. Okay, next, n is used before a vowel sound. An I, an idiot, an ox, etc. A consonant beginning with a vowel sound. A consonant beginning with a vowel sound. We use an. Example, an MA, an FRCS, an X-ray, an air, an honest boy, an hour, etc. Here, MA, M consonant, but it sounds like vowel. So we use an. Honest, here is silent. Honest, so we use an honest boy. Okay, next, use of indefinite article. Use of indefinite article. A or an is used when it refers to someone or something, single countable noun, for the first time. Remember, for the first time. I saw a man on the street. An old man came to our house. A or an is used to indicate unit. Example, she is a 10-year-old girl. An ounce is enough. Next, A or an is used in the sense of one like, to make a proper noun a common noun. We use A or an to make a proper noun a common noun. Example, I think he is a Rabindranath. He seems to be an Indian. She is a Begum Rokia, I see. A or an is used before an unknown name or surname. Example, a Tamim came to our house yesterday. An Ibrahim came here to tell me the news. If we say Tamim and Ibrahim without A or an, it implies that the speaker knows them. If we say Tamim and Ibrahim without A or an, it implies that the speaker knows them. Okay, next. A or an is used to denote profession, trade, class, etc. Mr. Islam is an engineer. He is a businessman. Profession. A is used before dozen, hundred, thousand, million, etc. Example, 100 boys came out from the school. 100 boys came out from the school. There are 1,000 people in the street. Next, A or an is used in the sense of each or part. He earns 1 lakh taka a month. Here a month means per month. He drives the car at 60 kilometers an hour. Here an hour means per hour. Next, A or an is used to indicate a class as a whole. A student should devote his time to studies. Here a student means all students. An elephant is a wild animal. Next, A or an is used in exclamatory sentences beginning with what? What a nice bird it is. What an exciting game cricket is. What a nice bird. What an exciting game. We use A, an. Next, A is used before the superlative
most when it means very. Example, I saw a most wonderful sight. This is a most interesting story. Next, a or an is used before some words or phrases. She had a cold. I am in a hurry. A or an is used before few, lot of, great many, and sometimes after many. There are a few books on the table. He has a lot of money. Next. They lived here for a good many years. Many an admirer welcomed him. A or an is used in the sense of the same. Sense of the same. Birds of a feather flock together. They are men of a profession, means same profession. A is used before half, when half follows a whole number. Sometimes we write half this way, or one and a half, one and a half, one and a half, or 1 kilo and a half. Okay, next, the definite article. The definite article. Definite article is used to indicate a particular persons or things. Example, look at the boy or boys. Particular boy or boys. The book is out of print. It means a particular book. Before a noun which has become definite by being mentioned a second time. Mentioned a second time. There is a tree in the garden. The tree is an oak. He has a son and a daughter. The daughter is a doctor. Next, before a singular noun meant to represent a whole class. The cow is a useful animal, means all cows. The lion is the king of beast. Note, two nouns, man and woman. Remember, two nouns, man and woman, used to denote the whole, never have any article. Never have any article. Man is mortal. We must not say the man is mortal. Woman is man's mate. We must not say the woman. Remember it. Next, before an uncountable noun, to particularize it. The gold of this ring is bright. The water of this tank is clean. Before a name of a thing which only one exists in nature. Remember, a name of a thing which only one exists in nature. The earth moves around the sun. The sky is blue. Look at the moon. Next. Before a noun denoting nation or race. Example, the English are industrious. The French fought hard. Note, remember, the is not used before these words, English, French, when they refer to language. Remember, when they refer to language, we must not use article. English is an international language. We must not say the English. I am learning French. Next. Before a name of road, but not before a name of street or avenue. Remember, name of road, but not before a name of street or avenue. Example, the bus is running on the Grand Trunk Road. The book is bought from College Street, not the College Street. This book is available in a shop on Central Avenue, not the Central Avenue. Remember it. Before some nouns to indicate professions. He joined the bar. Here means he joined the bar, profession. My brother joined the army, profession. Next. Before the name of a musical instrument, when one plays on it, otherwise not. Remember, when one plays on it, otherwise not.
She plays the piano, but she has a piano. She plays the piano, but she has a piano. Next, before the names of countries which are collectively formed, Example, the USA or the United States of America, the UK, the United Kingdom. Okay. Next, as a general rule, a proper noun should not have any article before it, but the following take the before them as exceptions. Examples, names of holy books, the Quran, the Bible, the Gita, etc. Names of newspapers, the Daily Star, the Ittifaq, the Pratham Alo, etc. Names of ships, the Titanic, the MV Akbar, etc. Names of train, the Ulka, the Rajdhani Express, etc. Names of aeroplanes, the Bangladesh Biman, the Boeing 707. Names of rivers, the Padda, the Meghna, the Jamuna, etc. Next, names of famous buildings. Example, the Taj Mahal, the World Trade Center. Names of seas, the Arabian Sea, the Bay of Bengal. Names of oceans, the Indian Ocean, the Atlantic Ocean. Names of mountain ranges, the Himalayas, the Alps. Names of groups of islands, the Andamans, the West Indies. Next, note, remember, the is not placed before the names of single mountains, single islands. Example, Mount Everest, not the Mount Everest, Mount Everest, the Vesuvius, etc. If a book is called after its author, the article is not used. Nose rules Agnivina, author's name, Shakespeare's Hamlet. I read the Agnivina, but when I say nose rules Agnivina, we don't use article. Next, before an adjective of represent a whole class of persons, before an adjective to represent a whole class of persons. The rich are not always happy. Here, rich adjective, we use the. The rich are not always happy means rich men. The poor are not always dishonest. Before the adjectives in superlative degree and the words in the superlative sense. She is the best girl in the class. Best girl. Good, better, best, superlative form. She is the best girl in the class. Ripa is the most beautiful girl. Next, before comparative, as adverbs, the sooner, the better, the more, the merrier, the more we have, the more we want. The is used before the plural names of families, the Mughals, the Pathans, the Khans, etc. Omission of the article. Before the names of games and meals, we like to play cricket, football, badminton, etc. We must not say we like to play the cricket, the football. We have breakfast at 7:30. But the article is used before meals when they are modified by adjective. Remember, the article is used before meals when they are modified by adjective. We had a good breakfast yesterday. Good. Here, good adjective. We use a. Next, a or an is not used before uncountable nouns. Example, we write on paper. We take tea, not we take the tea, a tea. However, when a or an is used before uncountable nouns, they are used with some major words. Give me a cup of tea. A cup of tea. We use a. Next,
before school, colleges, church, bed, hospital, market, prison, when these places are visited or used for their primary purpose. Remember, primary purpose. We go to school or college to learn. Someone goes to church to pray. Someone goes to bed to sleep. Someone goes to market to sell or buy. Someone goes to prison as a punishment. Someone goes to hospital for treatment. Next. But when these places are visited or used for any other purpose, remember, when these places are visited or used for any other purpose, the article is used. Look, he went to the school to see the headmaster. Visit. He went to the hospital to see his uncle. They went to the church to repair it. Next. Before material nouns, example, gold is a valuable metal. Iron and steel are useful metals. The is used before material noun when it is particularly referred. The gold of Australia is pure. The water of this tank is clean. The water of this tank is clean. Next. Repetition of the article. When two or more nouns or adjectives refer to different persons or things, the article is used before each noun or adjective. Example, the headmaster and the secretary are coming. Two different persons. The headmaster and the secretary, different persons. He had a red and a black cow. He had two cows. One red, one black. Give me a red and a blue pencil, two pencils. One red and one blue. Next, when two or more nouns or adjectives refer to the same person, remember, to the same person or thing, the article is used before the first adjective, before the first adjective. The headmaster and secretary is coming, same person. Remember, the first adjective or noun, the headmaster and secretary is coming. Same person. We had a red and a black cow, one cow. Give me a red and blue pencil, one pencil. Next. In a comparison, if two nouns refer to different persons or things, the article is used with each noun, otherwise not. He is a better poet than a speaker. Different persons. A. He is a better poet than speaker. The same person. He is a better teacher than a pleader. Different person. He is a better teacher than pleader. Same person. Next, evaluation. Fill in the blanks with suitable articles. It is gap. Useful article. Mr. Alam reads dash Quran every day. Kamal is dash LLB. This is dash one way road. Greenland is dash island. Padda is a big river. I see you are Nazrul. I read Daily Star. He is dash BA. His father lives in USA. Write down. Okay, match the answers. A, one, O, one. Greenland, the Padda, name of a river. The Daily Star, name of a paper, newspaper. B, A, the USA, the United States of America. Next, fill in the blanks with appropriate articles. Put a cross where no article is needed. May Day is dash international holiday of the working class. May Day has been dash symbol for the workers all over dash world. It teaches us to establish an exploitation-free dash society. The day
reminds of that sacrifice made dash workers of the city Chicago. It is dash unforgettable event in the history. In our country, the day is not dash isolated matter. Okay, write down, fill in the blanks. Okay, match the answers. Next, how to write answers in the scripts? You have to write the question norm, answer to the question norm. Then write the number serially, not like that. A, B, not like that. A, D, B. You have to write serially. You have to write serially. You have to write serially A, B, C, D, E, F, G, H. Then write the answers only. Then write the answers only. An, A, the, cross, the, an. Okay? Next, homework. Fill in the blanks with A, an, or the, and put a cross where no article is needed. Dash, postman starts his work in dash. Post office, he opens the mail bag and sorts the letters and other postal dash articles. He hands over dash outgoing mail to runner. In dash town, a postman maintains dash official air. He moves from first and drops the letters into the letter dash box. Another homework, write down. Computer is fairly recent dash inventions. It has now become essential part of modern life. It has brought about dash revolutionary change in our life. Any device that helps people perform mathematical calculations may be called dash computer. In this sense, Abacus is also dash simple computer. However, dash term computer refers to dash special kind of electronic machine. In dash few minutes, a computer can perform calculations. Okay? Write down the homework. Then fill in the blanks with A, an, or the, and put a cross where no article is needed. Okay? Thank you. Allah Hafiz. Assalamu alaikum. I hope you are well by the grace of Almighty Allah. I am so by the grace of Almighty Allah. Today I am going to teach you class 6, lesson 15. Askami. আরম্ভ করতে যাচ্ছি তাহলে আমাদের আসো ওয়েলকাম টু আমাদের পাঠশালা আমাদের পাঠশালায় তোমাদের স্বাগতম তোমরা যে যেখানে বসে ক্লাস দেখছো মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে মনোযোগ সহকারে লেখার চেষ্টা করো যে আমাদের এগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসবে আজকে আমরা বাড়ির কাজ সহ কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে অবশ্যই তোমাদের এগুলো লিখে নিতে হবে এবং এটা সাবমিট করতে হবে স্কুলে এই জন্য you must do the homework. Then look at the pictures. Sobi tike takao. Dekho. 1, 2, 3. 3 pictures. There are 3 pictures. You know. You know 3 animals here. You know 1, 2, 3. Lion, giraffe, and tiger. Kibhabe chinbe. How do you know? তুমি কিভাবে চিনবে তাহলে আসো এদের চেনার উপায়গুলো আমি একটু দেখাই দিচ্ছি চেনার উপায় হলো যে আমরা লায়নকে তার কিশোর দেখে
বুঝবে মেন মানে হলো কেশর এই যে লায়ন ছাড়া কিন্তু অন্য প্রাণীর কেশর নেই তুমি অলওয়েজ মানে দেখে তুমি আইডেন্টিফাই করতে পারবে যে এটা লায়ন এরপরে জিরাফ দেখো টল অ্যান্ড পেইন্ট প্রিন্টেড বডি এটা বডিটা দেখো প্রিন্ট করা আছে এভাবে কোনো প্রাণীর কিন্তু প্রিন্ট এভাবে করা থাকে না মানে মানে শুধু জিরাফেরই সমস্ত বডিটা পেইন্টেড বডি এটা আল্লাহ কর্তৃক প্রদত্ত এটা কেউ পেইন্ট করেনি টাইগার ব্ল্যাক অ্যান্ড ইয়েলো স্ট্রিপস মানে ইয়েলো এবং ব্ল্যাক এবং হলুদ এর গায়ে ডোরাকাটা দাগ আছে ওই যে তোমরা গানেও বলো ডোরাকাটা দাগ দেখে বাঁকছে না যায় রে এ কথা কিন্তু আমরা প্রায় বলে থাকি তাহলে এরপরে ডু ইউ নো দিস অ্যানিমালস হোয়াট ইজ দেয়ার নেম অ্যান্ড আইডেন্টিফাই মে মার্কস এবং তোমরা কি এগুলোকে তোমরা চিহ্নিত করতে পারবে এবং তোমরা আইডেন্টিফাই করতে পারবে তাহলে আমি এখানে কি করেছি আইডেন্টিফাই করে দিয়েছি এখন তোমরা এগুলো সম্পর্কে বুঝতে পারবা যে কেন লায়ন কীভাবে লায়ন চিনবো কীভাবে আমরা জিরাফ চিনবো কীভাবে আমরা টাইগার চিনবো এবার কীভাবে চিনবো এই ভাবটা চেনার জন্য কিন্তু আমি এইগুলো তোমাদেরকে লিখে দিয়েছি লুক অ্যাট দ্য পিকচার্স আবার অ্যাগেন এলিফেন্ট ট্রাঙ্ক সুর আছে এই এলিফেন্ট ট্রাঙ্ক সুর আছে জেব্রা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রিপস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দাগ আছে বাফেলো লং হর্নস এটা হলো মহিষ তোমরা অনেকেই মহিষ দেখো নাই বা দেখে থাকবে বাফেলোর যে এখানে শিংগুলো খুব বড় বড় ধরনের হর্নস মানে শিং এটা ডু ইউ নো দিস অ্যানিমালস হোয়াট ইজ দেয়ার নেম অ্যান্ড আইডেন্টিফাই মার্কস এবং তোমরা কি এটাকে আইডেন্টিফাই মার্কস করতে পারবে তাহলে এখন তোমরা এটাকে চিনতে পারবে বা বলতে পারবে লেসন ডিক্লারেশন আজকে আমরা কী পড়বো এতক্ষণ সময় তোমরা হয়তো বই যদি এই চ্যাপ্টারে যেয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারলা যে আমার এই ছবিগুলোর পিছনে আমার উদ্দেশ্য কী ছিল হোয়াট ইজ দ্য পারপাস উদ্দেশ্য কী উদ্দেশ্যটা কী আমি শুধু কোন লেসনে যাচ্ছি এটা তোমরা গেস করতে পারো অনুমান করতে পারো বা আন্দাজ করতে পারো এটার জন্যই কী করেছি আমি এগুলো এই ইমেজগুলোকে আমি আগে শো করেছি যাতে করে ইউ ক্যান আইডেন্টিফাই হোয়াট লেসন আই অ্যাম টিচ ইউ আই অ্যাম টিচিং ইউ আমি তোমাদেরকে কোন লেসনটি টিচ দিতে যাচ্ছি এটা তোমরা বুঝতে পারছো তাহলে দ্য লায়ন্স মেইন সিংহের কেশর নিয়ে আমরা আজকে ঘটনাটা বলবো আসলে সিংহের কেশরের কেউ যদি প্রশ্ন করো যে স্যার এর আবার ঘটনাটা কি এ তো একটা প্রাণী এর আবার এটার কী হবে এটা দিয়ে কী হবে তাহলে দেখো সো টুডে উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য লায়নমেন্টস আজকে আমরা সিংহের কেশর নিয়ে আলাপ আলোচনা করবো যে আসলে এটা নিয়ে কী হয়েছিল দেখো এখন আমরা টেক্সটটা একটু আমরা পড়ে নেব টেক্সটটা পড়ার আগে আমরা একটু দেখে নেব যে লার্নিং আউটকামস মানে আমি প্রত্যেক ক্লাসে যতটুকু ক্লাস নিয়েছি যে উই হ্যাভ আউটকামস ওয়েন উই হ্যাভ ফিনিশ দ্য লেসন আমরা যখন একটা লেসন শেষ করব ইউ মাস্ট হ্যাভ আউটকাম বা মানে তোমার একটা অবশ্যই আউটকাম থাকবে অথবা ফিডব্যাক অবশ্যই তোমার থাকবে এটা না থাকলে আমার এই শিক্ষাটা সুন্দরভাবে হচ্ছে না মানে এটা যদি আউটকামস না থাকে যে আমি একটা জিনিস শিখলাম আমি একটা জিনিস জানলাম এটার আউটকামসটা কী আমার আমি কী নিয়ে যেতে পারলাম আমি ক্লাসে স্যার পড়ালো আমি শিখলাম আমি দেখলাম কিন্তু আমি কী নিয়ে গেলাম কী নিয়ে গেলাম এটাই হলো আমাদের আউটকামস আউটকামসগুলো কী আসবে এগুলো যদি তোমার ভিতরে আসে তাহলেই তুমি একজন পারফেক্ট স্টুডেন্ট আর যদি এগুলো তুমি যদি গ্যাদার করতে না পারো তুমি এক কান দিয়ে শুনলে অন্য কান দিয়ে বের করে দিলে শুধু হেয়ারিং হলো কিন্তু এতে কোনো কাজ হলো না তাহলে এখন দেখো লার্নিং আউটকামস আফটার কমপ্লিটিং দ্য লেসন স্টুডেন্টস উইল বি অ্যাবল টু কী হবে রিড অ্যান স্টুডেন্ট টেক্সট টু সাইলেন্ট রিং ইনফেয়ার মিনিং ফর্ম কনটেক্সট লিসেন ফর ইনফরমেশন আক্স অ্যান্ড অ্যান্সার কোশ্চেন রাইট অ্যান্সার টু কোশ্চেন্স তা এইগুলো হলো আমাদের আউটকামস হবে আমি আউটকামসেরগুলো শুধু এইটা ইনফার শব্দের অর্থ অনুমান করা আন্দাজ করা যাকে আমরা বলি গেস তাহলে তুমি এই ওয়ার্ডগুলো যদি তুমি এখানে আমরা যে ওয়ার্ডগুলো গল্পটায় যে নতুন ওয়ার্ডগুলো নিব এগুলো তুমি ইনফার করতে পারবে মানে একটা থেকে আর একটা যে এর সিনোনিম তোমরা বলতে পারবে বা রিড দ্য আন্ডারস্ট্যান্ড এখন এভাবে তোমরা রাইট অ্যান্সার কোশ্চেন এগুলো কিন্তু এইগুলোই আমাদের এই গল্পটা পড়ার পরে এইগুলোই আমাদের আউটকামস এইগুলো আমরা শিখলাম এগুলো আমরা জানলাম এবং এইগুলো নিয়ে আমরা বাসায় চলে যাব
তাহলে এখন আমরা একটু গল্পটা একটু পড়ে নেব যে আসলে মেইন বইয়ের গল্পটা আমরা একটু পড়ে নেব তাহলে ওয়ান্স একদা আ লায়ন ওয়াজ সিটিং বিসাইড এ রিভার একদিন একটি সিংহ নদীর পাশে বসেছিল মানে নিজের মনে করে সে পাশে বসেছিল নদীর পাশে সাডেনলি হঠাৎ হি লুকড অ্যাট হিজ ওন রিফ্লেকশন অ্যান্ড থটস রিফ্লেকশন প্রতিচ্ছবি প্রতিচ্ছবি সে তার পানির ভিতরে পানি যদি স্বচ্ছ থাকে তাহলে ওর ভিতরে কিন্তু সবারই প্রতিচ্ছবি তোমরা যখন আয়নার সামনে দাঁড়ালে একটা প্রতিচ্ছবি যেমন পাওয়া যায় অনুরূপভাবে তুমি দেখবে যে পানিটা যদি স্বচ্ছ হয় ওটার মধ্যে তোমার ছায়াটা ফুটে উঠবে এই জন্য সে কী করলো রিফ্লেকশনটা দেখতে পারলো অ্যান্ড থট এবং চিন্তা করলো আমি মিনি টু ওল্ড আমার এই যে কিশোরগুলো বৃদ্ধ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে পাক ধরে গেছে এগুলো এখন বললো যে আই নিড এ নিউ হেয়ার স্টাইল আমার একটা নতুন একটা হেয়ার স্টাইল দরকার মানে সিংহ সে নিজে নিজে ভাবছে যে আমার এই চুলগুলো এগুলো এখন আর আমার মানানসই না আমরা জানি যে লায়ন ইজ কল দ্য কিং অফ বিস্ট মানে লায়নকে কী বলা হয় পশুর রাজা বলা হয় সে যখন রাজা রাজা ভাব তার মধ্যে বলল যে আসলে আমার হেয়ার স্টাইলটা ঠিক নাই আমার হেয়ার স্টাইলটা একটু ঠিক করতে হবে তোমরা যারা এখানে আসো তোমরা অনেকেই বিভিন্নভাবে তোমরা হেয়ার স্টাইল মামাকে যাইয়ে বলো সেলুন মামা আমার একটু সুন্দর হেয়ার স্টাইল করে দাও বেড়াতে যাবো ওখানে যাবো তারও ইচ্ছে হলো সে হেয়ার স্টাইল করবে দ্য লায়ন দেন রোয়ার্ড তারপর সে গর্জন করে স্টার্ট করে দিল গর্জন করা সে স্টার্ট করে দিল রোয়ার্ড আই এম দ্য কিং অফ দ্য জঙ্গল অ্যান্ড দিস আনরুরি মেইন ডাজ নট ফিট আ কিং আমি যখন বনের রাজা তখন অগোছালো চুল এটা মানে আমার পক্ষে সম্ভব নয় মানে আমার রাখা এটা উচিত নয় হি কি করলো হি ডিপড হিজ প ইন টু দ্য রিভার অ্যান্ড ট্রাইড ডিসপ্লেড টু স্মোথ হিজ মেইন এরপর সে কী করলো তার থাবাটা পানির মধ্যে ডুবিয়ে দিল এবং তার হেয়ার স্টাইলকে স্মুথ করার জন্য হিজ মেইন তার স্মুথ করার জন্য ওই যে দেখলো একটু পানিতে পড়লে যদি পাকা চুল যদি কাঁচা হয়ে যায় অগোছালোটা যদি গোছাল হয়ে যায় এই জন্য সে কী কী করলো পানিতে সে ঝাঁপিয়ে পড়লো বা তার থাবা পানিতে গিরে দিল তারপর দেখো এরপরে কী হলো ফ্লাফ ইট আফ ঝাঁফড়িয়ে ফেললো দ্যাট উইল সুইট ইউ মানে যা জেব্রা সেট ঝাঁপড়িয়ে ফেলেন মানে এখন এক এক করে জেব্রা আটছে এখন জেব্রা বললো ফ্লাফ ইট অল অফ এগুলো সব ঝাঁপড়িয়ে ফেলেন মানে এগুলো সব ফেলে দেন আপনার এগুলো কোনোই আপনার দরকার নাই দ্যাট উইল সুইট ইউ এবং ওটি আপনাকে স্যুট করবে বা আপনাকে রাজা হিসেবে আমাদের দেখতে ভালো লাগবে এটা সেই দা জেব্রা সেট জেব্রা বললো ইয়েস ইট উইল এভার লুক বেটার উইথ এ বিট অফ কালার অ্যান্ড ম্যাসিউ মুসক দা জিরাফ অ্যাডেট বললো যে ইউ উইল ইভেন লুক বেটার উইথ এ বিট কালার এমন কালারকে আপনাকে সুন্দর মানাচ্ছে না টু ম্যাসিউ মোচাক এবং আপনার মোচে মানাচ্ছে দা জিরাফ অ্যাডেট এর জিরাফ এর সাথে আবার যুক্ত করলো যে আপনার মোচটা থাক মোচাক জিপ থাক মানে মোচটা থাক হোয়াট অ্যাবাউট এ ফিউ রিবনস দা ভালসার আক্সড আবার কী করলো যে আপনার কিছু রিবন দিয়ে চুলের ফিতা দিয়ে চুলগুলোকে বেঁধে রাখা হোক এটা আবার কী বললো এই ভালসার মানে হলো শকুন এখন তোমরা আর শকুন দেখতে পাবে না আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে দেন ক্রাইড দ্য হায়না তখন চিৎকার করে বললো দেন দ্য ক্রাইড দ্য হায়না আই নো এ পেপার ক্রাউন ইজ হট ইউনিট আমি জানি যে আপনার একটা কাগজের যদি মুকুট থাকে তাহলে এটা আপনাকে রাজা হিসাবে আরও মানাবে মানে এই যে তারা তাকে কন্ডিশন দিয়েছে বা তাকে একটা পরামর্শ দিচ্ছে এটা কন্ডিশন না আমি না এটা বলবো যে তারা পরামর্শ দিয়ে যাচ্ছে যে কীভাবে আমার রাজাকে ভালো লাগবে এখন তোমরা গেস করতে পারো যে আসলে রাজার এইগুলো দরকার কি না সত্যিকারের রাজার এইগুলো দরকার কি না আর স্নাইক ওয়াজ পাসিং দ্য সাইলেন্টলি সে একটি স্নেক মানে সাপ সে অতিক্রম করছিল নীরবে আস্তে আস্তে ওখান থেকে রাজার সামনে দিয়ে যদি কোনো প্রজা যেতে চায় তাহলে সে কিন্তু নীরবে যায় এবং সে একটা তার আদবের সাথেই কিন্তু যায় সিইং দ্য কিং দেয়ার হি স্মেলি রেইজড হিজ হেড সে কী করলো রাজাকে দেখে সে মাথা উঠিয়ে দিল তোমরা জানো যে কিছু সাপের ধর্ম হলো ফণা তোলা কিছু দেখলি ফণা তুলে ফেলে এটা তোমরা অবশ্যই দেখেছ সে তখন মাথা উঁচু করে ফেললো হোয়াট ডু ইউ থিঙ্ক আই শুড ডু এ স্নেক মানে এখন সে ওই লায়ন সিং ওই সাপকে দেখলো সে জিজ্ঞাসা করলো হোয়াট ডু ইউ থিঙ্ক তুমি কি ভাবো আই শুড আমার কী করা উচিত স্নেক সাপ দ্য কিং আক্সড
সাপ কে জিজ্ঞাসা করলো, ইফ এ কিং এ ওয়াইজ কিং নোবডি কেয়ারস অ্যাবাউট হিজ হেয়ার স্টাইল দ্য স্নেক সেড উইথ এ হিসিং সাউন্ড, মানে একটা হিসিং সাউন্ড দিয়ে এসে বললো, নো আপনার কোনো দরকার নেই, আপনি হলে একজন রাজা, ইফ ইউ এ ওয়াইজ কিং আপনি যদি জ্ঞানী একজন বিচক্ষণ রাজা হন, নোবডি কেয়ারস অ্যাবাউট হিজ হেয়ার স্টাইল আপনার চুলের হেয়ার স্টাইলের কোনো দরকার নেই, আপনি তো রাজা, আপনার চুল দিয়ে আপনার পরিচয় না, আপনার কার্য এবং আপনার কর্ম সব দিয়ে আপনার পরিচয় হবে, এটার আপনার কোনো দরকার নেই, এটা সে বলল। এরপরে দেখো, দ্য কিং শেয়ার্ড অ্যাট স্নেক ফর সাম টাইম, কিছু সময় সে ভাবলো আসলে সাপ কি বলছে, স্নেক কি বলছে, সে এটা থিঙ্ক করতে থাকলো যে আসলে সাপ কি বলছে, এটাই কি নেওয়া উচিত না, আগে যে আমাকে চারজনে যে আমাকে এই কিছু কথা বলেছে ওইটা নেওয়া উচিত, সে কিছু সময়ের জন্য ভাবলো, দেন ই স্মাইল সে হাসলো, অ্যান্ড কিস দ্য স্নেক এবং খুশি হয়ে এই সাপটিকে একটি চুমো দিল। তারপরে দেখো কী করল, ওহ আহ হোয়াই আই এম সো ভেইন, আমি কেন এত উদ্বিগ্ন, আমি কেন এত বোকা, আমি কেন এটা নিয়ে মাতামাতি করছি, এটা বলল, আই এম নট দ্য কিং অফ দ্য জঙ্গল, আমি কি তাহলে জঙ্গলের রাজা নই, তাহলে বললো রোয়ার দ্য লায়ন গর্জন করে বললো, তাহলে আমি এটা নিয়ে কেন চিন্তা করছি যে চুল যেভাবে থাকুক, আমার কেশর যেভাবে থাকুক, এটা নিয়ে আমার চিন্তা করার কোনো দরকার নাই। হি শক হিজ হেড ফর দ্য সাইড টু সাইড এবং শেক হিজ মেইন ব্যাক ইন টু প্লেস, আবার সে কি কী করলো, ডানে বামে এভাবে ঝাড়া দিল, ঝাঁকালো এবং সে ওই চুল যেভাবে ছিল আগের মতো নিয়ে আসলো। ফ্রম নাও আই প্রমিস টু বি এ ওয়াইজ কিং অ্যান্ড নট বোদার অ্যাবাউট মাই লুকস দ্য লায়ন রোয়ার্ড, এখন সে এখন থেকে আমি একজন বিচক্ষণ ভালো রাজা হতে চেষ্টা করবো, কিন্তু আমার হেয়ার স্টাইল নিয়ে আর আমি কখনো ভাববো না। এই ছিল আমাদের গল্পটা। এখন আমরা কিছু ইমেজ দেখে নেব। লুক, একটা ভিডিও ক্লিপ আমরা একটু দেখে নেই যে এখানে এখানে কি আছে, দেখো তোমরা, লেটস এনজয় এ ভিডিও ক্লিপ আমরা এনজয় করব, লেটস এনজয় এ ভিডিও ক্লিপ, এখানে একটু দেখবা যে আসলে রাজা কিন্তু রাজার মতোই হয়, একে কিন্তু দেখলে সবাই ভয় পায়। লুক, লায়ন ক্রোকোডাইল, তোমরা জানো ক্রোকোডাইল কাউকে ছেড়ে দেয় না, কিন্তু দেখো লায়নের সাথে তার কি হচ্ছে, আসলে আমরা কি ও কি বুঝতে পারছে যে আসলে এটা ওর রাজা, ওদের তো বোধ শক্তি নেই, ওরা তো বুঝতে পারে না, কথা বলতে পারে না, ওদের আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা কিন্তু নাই, মেমোরাইজ করতে পারে না। এবং তুমি দেখবা পৃথিবীতে সব পশুই, তথ্যটা তোমাদের অবশ্যই জানা উচিত যে পৃথিবীতে সব পশুই মানুষকে মানে পোষ মানে, কিন্তু এই এমন একটা প্রাণী যেটা পোষ মানে না, যেটা পোষ মানে না, তোমাদের মনে রাখতে হবে ক্রোকোডাইল কখনো পোষ মানে না। তুমি সব প্রাণীকে তুমি পোষ মানাতে পারবে, কিন্তু ক্রোকোডাইলকে তুমি পোষ মানাতে পারবে না। তুমি সিংহ বলো, বাঘ বলো, হরিণ বলো, যা কিছু হিংস্র বলো বা হিংস্র সারা বলো, সবাই তোমার কিন্তু কি করবে, তোমার পোষ মানবে, কিন্তু ওই ক্রোকোডাইল যেটাকে আমরা কুমির বলে থাকি এটা কখনো পোষ মানে না, এটাকে পোষ মানানো সম্ভব, নিজের বাচ্চা যেহেতু নিজে খেয়ে ফেলে, অতএব এখানে পোষ মানাবার কোনোই দরকার নেই। এই তত্ত্বগুলো তোমরা জানবে, এগুলো তোমাদের জানা উচিত। এখন আমরা বলবো জেব্রা কি সাজেশন দিয়েছিল, মনে করতে থাকো জেব্রাস সাজেশন কি কি ছিল, এভাবে জেব্রা ছিল, এবার বলো ফ্লাভ ইট ওয়াল অফ, দ্যাট উইল সুইট ইউ, দ্য জেব্রাস ইট ফ্লাভ ইট, ফেলে দেন এগুলো, ফেলে দেন, ঝাঁপিয়ে ফেলেন, এগুলো সব ঝাঁপিয়ে ফেলেন, আপনার ঝাড়িয়ে দেন, এগুলো সব ফেলে দেন, আপনাকে ভালো লাগবে। এরপরে দেখো, এরপরে জিরাফ সাজেশনটা কি ছিল, মনে করার জন্য আমি কিন্তু দিয়েছি যে ইয়েস ইট উইল ইভেন লুক বেটার উইথ এ বিট অফ কালার টু মেস ইউর মুচাক, দা জিরাফ অ্যাডেট, এই যে দেখো এমন হতে সে তাকে বলছিল যে আপনার এমন রূপটার কোনো দরকার নাই, আপনি এই রূপটা ধারণ করেন, তাহলে আপনি কী করতে পারবেন, সুন্দর একটা আপনার চেহারা আসবে। আসলে কি তাই, যেমন আমি মানে আগেই বলেছি, যেমন একজন রাজার আইডেন্টিটি কিন্তু তার ওই পোশাকে নয়, তার কার্যকর্মে। তোমরা অনেক কিছু জানতে পারবে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এত কিছু বলার সময় নাই। ভালচার সাজেশনটা দেখো কি ছিল, হোয়াট অ্যাবাউট এ ফিউ রিবনস দ্য ভালচার আস্কড, মানে কিছু রিবন দিয়ে এই যে চুল বাঁধতে বলছিল, আসলে কি ঠিক, এটাকে আসলে ঠিক বুদ্ধি দিয়েছিল, তোমরা এখন গেস করো যে আসলে এটা ঠিক বুদ্ধি সে দিয়েছিল কি না। স্নেক
রিমার্ক। স্নেক কি বলেছিল দেখো, স্নেক রিমার্ক ওইটা দিল সাজেশন, আর এটা হলো রিমার্ক। হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন সাজেশনস অ্যান্ড রিমার্ক? রিমার্কটা হলো মন্তব্য, যে সে মন্তব্য করেছে, আর ওরা কী করেছে, সাজেশন করেছে যে আপনাকে এমন করলে এমন লাগবে। ওটা মন্তব্য করেছে, স্যার আমি আপনাকে দেখে একটা মন্তব্য করতে পারি যে আপনার চেহারার সাথে এভাবে যদি এটা যায় তাহলে আপনাকে সুন্দর লাগবে। তাহলে কিন্তু সাপটা রিমার্ক করেছে, সে কিন্তু সাজেশন দেয়নি, সে রাজাকে সম্মান করেছে এবং সে রিমার্ক করেছে যে বলছে যে ইফ এ কিং If a king is a wise king, যদি আপনি একজন সত্যিকারের জ্ঞানী রাজা হন তাহলে nobody cares about his hair style. একজন যদি সত্যিকারের রাজা হয় সে কখনো তার হেয়ার স্টাইলের কী কী করেন এটা কোনো ভ্রুক্ষেপ করে না। টম কেয়ার, ট্যাম কেয়ার, আপনি আপনার কাজে দেখিয়ে দেন যে না আমি, হ্যাঁ আমি আমার কাজে আমি রাজা, আপনাকে সবাই স্যালুট করবে। কিন্তু এই হেয়ার স্টাইল দিয়ে ঘুরে বেড়ালো কাজে কর্মে কিছু না, এটা তো হবে না। একজন রাজা সে সমস্ত প্রজাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তার উপরে, তার উপরে ন্যস্ত থাকে। এই জন্যই সে দেখো রিমার্ক করেছে, ইফ এ কিং এ ওয়াইজ কিং, যদি একজন রাজা যদি জ্ঞানী রাজা হয় নোবডি কেয়ার্স অ্যাবাউট হেয়ার স্টাইল, দরকার নেই আপনার হেয়ার স্টাইলের, দরকার নেই বা তার হেয়ার স্টাইলের দরকার নাই, সে যদি সত্যিকারের রাজা হয়। হাইনাস সাজেশন কী ছিল এটা? এটা কিন্তু আবার সাজেশন দিয়েছে। দেন হি কাইন্ড হায়না, আই নো এ পেপার ক্রাউন ইজ হোয়াট ইউ নিড, একটা পেপার ক্রাউন আপনার দরকার, একটা ওই কাগজ দিয়ে একটা টুপি বানাই দিবে, এটা নাকি আবার ওই সিংহ এটা বনের ভিতরে ঘুরে ঘুরে সে রাজা, নামদারি সে রাজা ঘুরে ঘুরে বেড়াবে। এই ছিল তাদের সাজেশন, আর সাপ দিয়েছিল রিমার্ক। কিয়ার্স, আসো এখন আমি আমার ক্লাসের একটা বৈশিষ্ট্য আছে, আমি কিন্তু প্রত্যেক ক্লাসে আমি কিন্তু কিওয়ার্ড আমি দিয়ে থাকি। তোমরা এখানে মেন দেখতে পাচ্ছ, তোমরা এটা একক একটা ওয়ার্ড, এটা হলো কেশর, এখানে বলছি দ্য লায়ন থট দ্যাট হিজ মেইন ওয়াজ শোল্ড, এখানে আমি আবার একটা মানে বাক্য গঠন দিয়েছি, দ্য লায়ন থট, লায়ন চিন্তা করলো দ্যাট হিজ মেইন ওয়াজ শোল্ড, মানে খুব পুরাতন হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, পাকা ধরেছে। আচ্ছা মানুষ যদি বুড়ো হয় চুল তো পাকবি, তাহলে এটা যদি লায়নের যদি বয়স হয়ে থাকে তার একটা তো পরিবর্তন আসবি, চেঞ্জ আসবি, মাঠ চেঞ্জ আসবি, এটা বাস্তবতা। এরপরে দেখো মিনিং হলো লং হেয়ার অন দ্য নেক অফ এ হর্স অর এ লায়ন, তোমরা দেখবা লায়নেরও এখানে ইয়ে আছে, কেশর আছে, এবং হর্সেরও কিন্তু ওই এক গাদা, মানে এটার হলো অল্প একটু জায়গা নিয়ে আর ওটা হলো অনেক জায়গা নিয়ে। এরপরে আসো রিফ্লেকশন প্রতিচ্ছবি, এটা তুমি বুঝতে পারছো, মিরর ইমেজ। এই দেখো একটা ক্যাট মিররের সামনে দাঁড়িয়েছে, প্রতিচ্ছবি, ওই কী করলো ওই আয়নাটার উপরে কী করলো, কিস খেলো, ওর ছায়াটাও অনুরূপভাবে চলে গেল। তাহলে আ ক্যাট ইজ সেইং হিজ রিফ্লেকশন অন দ্য মিরর, আয়নায় তার কী দেখতে পাচ্ছে, রিফ্লেকশন দেখতে পাচ্ছে, মিনিং হলো মিরর ইমেজ। মোচাক, একটা তোমাদের কাছে নতুন শব্দ, অনেকেই তো তোমাদের বাবাদের সুন্দর মোষ আছে দেখবা। মিস্টার, আমি এখানে নুরুল আলমসকে আমি এখানে উপস্থাপন করেছি যে মিস্টার আলমস মোসাক ইজ ভেরি নাইস, তার মোসটা খুবই সুন্দর, যেহেতু আমি তাকে আইডেন্টিফাই করেছি। এখন তুমি বলবা যে আমার বাবার মোস খুব সুন্দর, তুমি বলো আমার, হ্যাঁ হতেই পারে, যার যার স্টাইল শেষে রেখেছে। তাইলে আ লাইন অফ হেয়ার দ্যাট সাম পিপল হ্যাভ অন দেয়ার আপার লিপ, আমাদের দুইটা লিপ আছে, একটা মানে বিলো একটা আপার, এই যে আপার লিপের উপরে যে আমাদের এই যে লোমগুলো হয় এগুলোকে আমরা মোচাক, এগুলোকে আমরা কী বলে থাকি, মোষ বলে থাকি, কেউ মোষ রাখে কেউ মোষ রাখে না। এরপরে নিচের ঠোঁটের নিচে এখানে যে কয়টা হয় এটা কিন্তু আবার দাড়ির মধ্যে যাবে, এটাই কিন্তু মোষ বলা যাবে না। এই যে আমার এখানে কয়টা আছে দেখো, এটাকে দাড়ি বলা যাবে কিন্তু এটাকে মোষ বলা যাবে না। তারপরে আসো আট রেইজ। তাহলে দেখো রেইজ অর্থ উঁচু করা, কোনো কিছু উঁচু করা, তাহলে সাপের মাথাটা রেইজ করেছে। তাহলে সিং দ্য কিং দ্য স্নেক রেইজড হিজ হেড, মানে রাজাকে দেখে সে কী করলো, দাঁড়িয়ে গেল বা সে মাথা উঠিয়ে ফেললো। তাহলে লিফট অফ মুভ আপওয়ার্ডস, মানে লিফট তোলা অথবা মুভ আপওয়ার্ডস, উপরের দিকে ওঠা, ঘোরানো।
keywords. Crown. Town. Mukut. Shamrajyer oneki mukut pore ei চলনটা এই মুকুট পরার কিন্তু এখন প্রচলনটা কোনো দেশে এখন নাই এখন মুকুট পরে আর রাজা বসে থাকে না আমাদের দেশেও তো রাজা আছে আমাদের দেশেও তো ক্ষমতাশীল প্রধানমন্ত্রী আছে তাকে কি তোমরা মুকুট পরতে দেখেছ আগেকার ইম্পারার মোগল আমলে যে সম্রাটরা ছিল বা অন্যান্য দেশে যখন বাইরে যায় তখন তারা মুকুট পরে যায় দেখো এই কিং অর কুইন ইজ নিডেড এ রয়্যাল ক্রাউন এই যে রয়্যাল ক্রাউনের কথা বলছে যে আমরা যে ক্রাউনগুলো আমরাও ক্যাপ পরে থাকি কিন্তু তাদের ক্রাউনগুলো হবে যেগুলো হবে ডায়মন্ডের অথবা স্বর্ণখচিত সবগুলো হবে এভাবে এরপরে বলছে তাহলে এ ক্যাপ অফ কিংস অর কুইন্স একটি টুপি যেটি হবে মানে শুধু রাজা এবং রানীর জন্য যেটা হবে রাজা এবং রানীর জন্য দেন ইন্ডিভিজুয়াল ওয়ার্ক আমরা কিছু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক আমরা করব দেখো সেটা কি ইন্ডিভিজুয়াল ওয়ার্কগুলো এখন আসো পেয়ার ওয়ার্ক আমি একটু ইন্ডিভিজুয়াল ওয়ার্কটা নিয়ে রিড দ্য টেক্সট আমি বলছি রিড দ্য টেক্সট সাইলেন্টলি দেন গো টু সেকশন এ ওয়ান তোমরা সেকশন এ ওয়ানে যাও অ্যান্ড ম্যাচ করো দ্য ওয়ার্ডস কলম এ উইথ দ্য মিনিং অফ গিভিং ইন দ্য কলম বি কলম এ থেকে আমি কিছু ওয়ার্ড দেবো কলম বিতে এলোমেলোভাবে আমি কিছু দিয়ে দেবো তোমাদের আবার আমি বলছি তোমরা নীরবে বই আমি এখানে একটি ছবি দিয়েছি এই ছবিটা তারা দেখো নীরবে তারা বইটা পড়ছে যাতে করে তারা ওই ম্যাচ করতে পারে কলম এ এবং কলম বি তোমরা এমন অনেক করে আসছো পরীক্ষায় আসে তাহলে এখন আমরা একটু দেখে নেব যে এটা আমরা করতে পারি কি না যদি তোমরা করতে পারো তাহলে কি ওকে তোমরা গল্পটা মেমোরিতে আসছে আর যদি মনে করো না পারছি না স্যার তাহলে তার মানে কি তুমি একটা শূন্য মানে জিরো মাইন্ডেড একেবারে জিরো মন নিয়ে বাসায় যাচ্ছ আসো এখানে উল স্টিফস মেন ট্রাঙ্ক এখন দেখো এখানে চারটা ছবি এখন কি তুমি এটাকে ধরে এখানে এখানে বসিয়ে দেবা এটাকে ধরে এখানে বসিয়ে দেবা এখানে ধরে এখানে বসিয়ে দেবা না আমি কিন্তু এটা করতে বলি নাই আমি এখানে চারটা ইমেজ দিয়েছি চারটা ছবি দিয়েছি আর এখানে চারটা আমি ওয়ার্ড দিয়েছি চারটা ওয়ার্ড দিয়েছি কোনটার সাথে কোনটা যে আমরা কিন্তু আগে আমরা লেসনে কিন্তু আমরা পেয়েছি এখন তোমরা আইডেন্টিফাই করো যে কোনটাকে কোন জায়গায় নিভা তাহলে এর মধ্যে তোমাদের অবশ্যই আন্দাজ করা হয়ে গেছে বা গেস করা হয়ে গেছে যে কোন ইমেজটা কোনটার সাথে যাবে তাহলে আমি নিয়ে যাচ্ছি দেখো এই যে কিশোর সুর চিস উল ভেড়ার লোম পাওয়া যায় ভেড়ার লোম দিয়ে খুব কস্টলি ড্রেস তৈরি করা হয় কস্টলি ড্রেস দেন আবার পনিটেল কার্পটেল স্কেল হর্নস এখন আবার এটাকে তোমার অনুরূপভাবে আবার তোমার ম্যাচ করতে হবে আবার আসো এখন আমি আবার দেখিয়ে দিচ্ছি কীভাবে করবা দেখো এভরি অ্যানিমাল দেখো এভরি অ্যানিমালস হ্যাজ সামথিং দ্যাট মেক্স ইস ডিফারেন্ট ফর্ম আদার মানে একটা প্রাণীর একটা ডিফারেন্সই থাকে অন্যটা থেকে আলাদা করার জন্য সেই মানে ডিফারেন্সিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি নাও ম্যাচ দ্য পিকচার অফ কলম এ উইথ দ্য ওয়ার্ডস ইন কলম বি টু নো দ্য আইডেন্টিফাই মার্কস অফ সাম অ্যানিমালস আইডেন্টিফাই করার জন্য যেহেতু সব প্রাণী যদি একই ধরনের হতো তাহলে কিন্তু আমরা চিনি কিন্তু বের করতে পারতাম না তুমি দেখো পৃথিবীতে কোটি কোটি লোক আছে কারো চেহারার সাথে কোনো চেহারায় মিল নেই আল্লাহ কিন্তু এমন করেই বানিয়েছে কাউকে সুন্দর করে বানাইছে কাউকে একটু শ্যামলা বানিয়েছে কাউকে কালো এবং কেউ বেটে কেউ কাটো কেউ চিকন কেউ এটাই হলো আল্লাহর সৃষ্টির একটা রহস্য মিস্ট্রি যেটাকে আমরা বলি এটাই হলো তার একটা রহস্য যে আল্লাহ এটাকে দেখো তাহলে পনিটেইল এটাকে আমরা পনিটেইল বলবো এটা এটা হলো কি স্কেল এরপর আমরা বলবো কি হর্নস এরপর দেখো কার্প টেইল কুকুরে কিন্তু লেজটা এমন করেই রাখে তুমি কখনো ওই যে আমরা কথায় বলি কুকুরের লেজ ঘি মাখলো কুকুরের লেজ সোজা হয় না কেন হয় না যেহেতু তোর বৈশিষ্ট্য হলো ওভাবে গুছিয়ে রাখা ওভাবে গুছিয়ে রাখা এটা তোমরা বুঝতে পারলা যে ওর কাজই হলো যে এভাবে গুছিয়ে রাখা এভাবে গুছিয়ে রাখে এখন আমরা কিছু গ্রুপ ওয়ার্ক করবো রিড দ্য টেক্সট অ্যাগেন অ্যান্ড ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ দ্য ওয়ার্ডস ফ্রম দ্য বক্স আমি এখানে ওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি তোমরা এটা কিন্তু আমাদের পরীক্ষায় মাস্ট আসে এবং এই টপিক্সটা তোমাদের অবশ্যই তোমাদের বুঝে বুঝে এখানে দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ এখানে আমাদের টুয়েলভ
12টা ওয়ার্ডস আছে, কিন্তু আমাদের এখানে গ্যাপস আছে 10 গ্যাপস। এখানে আমাদের দুইটা ওয়ার্ড আমাদের কোনো কাজে লাগবে না, ওই দুইটা বাদ দিয়ে 10টা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে তোমরা মানে এতক্ষণে মোটামুটিভাবে হয়তো আন্দাজ করতে পেরেছো যে আসলে কোন ওয়ার্ডটা কোন জায়গায় যাবে। আর এই ফিল ইন দ্য ব্লাঙ্ক যদি তুমি করতে চাও তাহলে তোমার কিন্তু গ্রামারের উপর একটা বেসিক নলেজ তোমাকে থাকতে হবে। বেসিক নলেজগুলো কি? তোমরা টেন্স, টেন্সটাকে এমন করে মানে ফার্স্ট হলো সেন্টেন্স, সেন্টেন্স হাউ মেনি কাইন্ডস অফ সেন্টেন্স আর দেয়ার ইন ইংলিশ গ্রামার, আইডেন্টিফাই দেম, আইডেন্টিফাই করো এবং স্ট্রাকচার জানো। এরপর টেন্স, টেন্স সম্পর্কে যদি কোনো ধারণা না থাকে তাহলে তুমি কিন্তু ভালো ইংলিশ শিখতে পারবে না। ইউ মাস্ট লার্ন টেন্স, তোমাকে অবশ্যই টেন্স সম্পর্কে ধারণা থাকতে। আমি একটা কথা প্রায় বলি, জান নাই টেন্স, যে জানে না টেন্স তার নাই সেন্স। মানে কি? সেন্স না থাকা সে তো পাগল। তাহলে আমরা কি শিক্ষার জগতে আমরা পাগল হয়ে আছি? আমি তোমাদের কিন্তু পাগল বলছি না, টেন্স না থাকলে তার সেন্স নাই, সেন্স না থাকলে সে পাগল। আমি বলছি যে তোমরা শিক্ষার জগতে তাহলে পাগল হয়ে আছো, একজনের তা দেখে লিখতে হবে, না হয় তোমার মডেল কোশ্চেন দেখে বাসায় মুখস্থ করতে হবে। মডেল কোশ্চেন কিন্তু বইয়ের জানার জন্য নয়, মডেল কোশ্চেন। তাহলে আসো, এখন আমরা এখানে দিয়ে দিলাম লিফট হলো, এখানে দেখো কিং তাকে কী করলো এটাকে। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা একটু করতে যে একটু নষ্ট করে ফেলছে, আমি এটা বলে দিচ্ছি। দেখো প্রথমটা হবে লিফট, দ্বিতীয়টা হবে কিং, তৃতীয়টা হবে আনহাফ, এরপরটা নিউ, এরপরটা লুক, এরপরটা দেখো এখানে ওয়ার্ডস ইত্যাদিভাবে এখানে পাসিং পেপার এক্সেক্টেভাবে চলে আসছে। বলে যাব এখানে, হেয়ার ইজ এ পাজেল ফর ইউ, ক্যান ইউ সে হুইজ বেবি ইজ বর্ন উইথ এ, মানে তোমরা বলতে পারো যে কোন কোন প্রাণী একেবারে ছোট্ট বেলায় তার মায়ের পেট থেকে মোষ নিয়ে জন্মায়। তাহলে মোষ নিয়ে জন্মায় কে? ক্যাট, লায়ন, টাইগার, অ্যান্ড সাম ফিশেস বেবি অলসো বর্ন উইথ এ মোস্টাক, মানে কিছু কিছু আবার দেখো এই যে মাছও কিছু আবার এখানে তোমার মোষ নিয়ে জন্মায়, আবার এগুলোও কিন্তু মোষ নিয়ে জন্মায়। এরপরে আসো যে আমরা একেবারে শেষ পর্যায়ে এসে গেছি, হোমওয়ার্ক। তাহলে তোমরা এই হোমওয়ার্কটা অবশ্যই বাসায় করবা, এগুলো তোমরা লিখে নাও। এরপরে দেখো আমাদের একটা এই হোমওয়ার্কের পরে একটা আছে, জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ, এটা তোমরা অবশ্যই মনে করবা। করোনা মোকাবেলা আমাদের একটা যুদ্ধ, প্রধানমন্ত্রী আমাদের বলেছে প্লিজ স্টে হোম অ্যান্ড বি সেফ, এবং তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালোভাবে বাসায় পড়ালেখা করো। আল্লাহ হাফেজ।